অন্যের জন্য কেঁদে কি লাভ, বাঁচতে হবে নিজের জন্য। প্রতিটা ভালোবাসা সুন্দর হতো যদি সেখানে স্বার্থ না থেকে শুধুমাত্র ভালোবাসাটাই থাক। ভালোবাসা তো সেটাই যাকে ভালোবাসার পর অন্য কাউকে ভালোবাসার ইচ্ছাটাই মরে যায়। তাকে মানানো খুব মুশকিল যে রাগ করেনি অথচ কথা বলছে না। কখনো ভাবিনি জীবনে এমন একটা সময় আসবে, কাঁদতেও হবে আবার সবার সামনে হাসি মুখে থাকতে হবে। প্রেম প্রীতির জন্য নিজের ক্যারিয়ার নষ্ট করবেন না। প্রতিষ্ঠিত হতে পারলে সেম কালারের মধ্যে আরও ভালো ডিজাইন পাবেন। মিথ্যাবাদীরা এখন সবার প্রিয় হয় এবং সবার ভালোবাসা পায়, আর সত্যবাদীরা পায় অপমান ও অবহেলা। অতিরিক্ত ভালোবাসাটাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ। আপনাকে এই অপরাধের শাস্তি আপনার প্রিয় মানুষটিই দিবে। প্রতিদিন আপনাকে মৃত্যু যন্ত্রণা সহ্য করতে হবে, কিন্তু মরতে পারবেন না। চোখের জলটা সহজেই মুছে ফেলা যায়, কিন্তু চোখ থেকে জল পড়ার কারণটা মুছে ফেলা যায় না। আমি যার কথা ভেবে বাকি সবাইকে অবহেলা করি, সে অন্য কারোর কথা ভেবে আমায় অবহেলা করে। মনের সাথে মনের মিল থাকলে ভালোবাসার কোনো বয়স লাগে না। বিশ্বাসহীন ভালোবাসা, বন্ধনহীন বন্ধুত্ব বড়ই নির্মম। নীরবে সবকিছু সয়ে যাওয়া মানুষগুলোর ভেতরটা বোঝার মতো সাধ্য সবার থাকে না। আমরা শুধু মুখেই বলি সৌন্দর্য থাকে মনে, চেহারায় নয়, কিন্তু বাস্তবে সবাই চেহারা সৌন্দর্যই খোঁজে, মনের সৌন্দর্য নয়। নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে, কারণ খারাপ থাকলে কেউ ভালো রাখতে আসবে না। জীবনে কিছু পাই আর না পাই, একটা শিক্ষা পেয়েছি, চাইলেও সবকিছু মনের মতো হয় না। আসল বন্ধু সে নয় যার সাথে হিসেব করে কথা বলতে হয়। বন্ধু সে হয় যার সাথে মন খুলে সব শেয়ার করা যায়। তুমি যার মেসেজ পেলে খুশি হও, সে হয়তো তোমার মেসেজ করে বিরক্তি বোধ করে। কিছু বলতে না পারা আর বলে না বোঝাতে পারার পরিস্থিতিগুলো সত্যি শ্বাসরুদ্ধকর। উপকার তার কাছ থেকে নিও না যে উপকার করে বারবার তোমাকে খোঁটা দেয়। কারো কাছে মন খারাপের কথা বলার চেয়ে হাসি মুখে ভালো আছি বলাটাই শ্রেয়। জীবন অর্ধেক কাটে আশায় আর বাকি অর্ধেক প্রতীক্ষায়। কাউকে অভ্যাসে পরিণত করা ঠিক না। যোগাযোগ বিচ্ছেদ হয়ে গেলে খারাপ লাগে। পুত্র ছাড়া বংশের বাতি যারা ভাবে জ্বলবে না, মনে রেখো কন্যা ছাড়া সমাজটাও চলবে না। রাত সবার জন্য রোমান্টিক হয় না, কিছু কিছু মানুষের কান্নারও কারণ হয়। তেল মেরে কারো কাছে ভালো হওয়ার চেয়ে উচিত কথা বলে খারাপ হওয়া অনেক ভালো। ক্ষুদ্র অভিমানে যে মানুষটা টুপ করে কেটে ফেলে, একদিন হাজারো অবহেলায় সে আর কাঁদবে না। কিছু মানুষ কখনোই বদলাতো না, কিন্তু প্রিয় মানুষটার অবহেলায় বাধ্য করলো বদলাতে। কাউকে যদি তোমায় ভালো না লাগে, তবে গোপন রেখে অভিনয় করো না। তাকে বলে দিও তোমার অভিমান শুধু তার বিশ্বাস নয়, পুরো জীবনটাই নষ্ট করে দিতে পারে। অতিরিক্ত আঘাত পেলে মানুষ শুধু হাসতেই নয়, বরং অনেক সময় কাঁদতেও ভুলে যায়। অপ্রাপ্তিতে ভালোবাসা বেঁচে থাকলেও একটা দীর্ঘ শূন্যতা থেকে যায় গোটা জীবনে, যা কখনোই পূরণ হয় না। ভুল করেও তিনটি কথা কাউকে বলবেন না। 1. আপনার অভাবের কথা। 2. আপনার দুঃখের কথা। 3. আপনার রিলেশনশিপের কথা। জীবনটা বড়ই অদ্ভুত। যারা বাঁকা ঘাড়-ত্যাড়া তাদেরকে ছেড়ে দেওয়া হয়, আর যারা সরল সোজা তাদেরকেই আঘাত করা হয়। যদি তোমার মনে হয় তুমি সব হারিয়ে ফেলেছ, তবে মনে রেখো গাছেরাও তাদের পাতা হারায় প্রতি বছর, তবুও দাঁড়িয়ে থাকে আগামীর শুভ দিনের প্রতীক্ষায়। কখনো অন্যের জন্য নিজেকে বদলাতে যাবেন না, তাহলে নিজের অস্তিত্বটুকু খুঁজে পাবেন না। যদি বদলাতেই হয়, তবে নিজের জন্য নিজেকে বদলে ফেলুন। সত্যের পথে চললে কষ্ট হয় ঠিকই, তবে একটা সুবিধা থাকে, ওই পথে যাওয়ার সবাই সাহস পায় না। মানুষ জ্ঞানের পরিচয় দেয় তার কথায়, যোগ্যতার পরিচয় দেয় তার কর্মে, আর বংশের পরিচয় দেয় তার ব্যবহারে। পৃথিবীতে কেউ পারফেক্ট নয়, কিন্তু কোনো কিছুই অযোগ্য নয়। প্রত্যেকেরই একটা জায়গা থাকে যেখানে সেই সেরা। কষ্ট সবারই থাকে, কেউ কষ্টের কথা সবাইকে বলে, আর কেউ মিথ্যা হাসি দিয়ে কষ্টকে গোপন রাখে। মানুষ বড়ই অদ্ভুত, ভদ্র আচরণকে দুর্বলতা ভাবে, আর বদমেজাজকে ব্যক্তিত্ব। মানুষ তার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারে না, কিন্তু তার অভ্যাস পরিবর্তন করতে পারে। অভ্যাসই মানুষের ভবিষ্যৎ পরিবর্তন করে দেয়। যে কোনো ঝামেলা ছাড়াই যে জেতে সে বিজেতা, কিন্তু শত ঝামেলা সামনে
রেখে যে যেতে সে ইতিহাস রচয়িতা। শত্রু বানানোর জন্য তোমার ঝগড়া করতে হবে না, তুমি ভালো কাজ করো, এমনি তোমার শত্রু হয়ে যাবে। সুন্দর সে নয় যে দেখতে সুন্দর, সুন্দর তো সেই যার মন মানসিকতা সুন্দর।